কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিভো ব্র্যান্ডের Y11 স্মার্টফোন। চলুন এটার আনবক্সিং ভিডিও দেখি। ভিভো Y11 এর মার্কেট প্রাইস হচ্ছে 12,990 টাকা। এটি অফিসিয়াল মূল্য এবং সাথে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। চলুন Y11 এর পাবজি টেস্ট করে দেখি। Enemies ahead! Let's go! Let's go! Enemies ahead! Let's go! খুবই ভালো শার্প একটা ডিসপ্লে 720p হিসেবে। এই প্রাইস রেঞ্জে যাদের ইচ্ছা হচ্ছে ফোন কেনার, তারা চাইলে এই ফোনটি চেক আউট করতে পারে। তো কেমন লাগলো আপনাদের কাছে ফোনটি? আশা করি ভালো লেগেছে। 12,990 হিসেবে প্রাইস রেঞ্জে খুবই ভালো ফিনিশিং এবং খুবই ভালো, এক কথায় অসাধারণ একটা ফোন। ক্যামেরা কোয়ালিটি এই প্রাইস রেঞ্জের জন্য খুবই ভালো। তো কেমন লাগলো আপনাদের রিভিউটি এবং আনবক্সিং? আমাদের যথাসম্ভব আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।
এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি স্পন্সর হচ্ছে আমির শাহ টেলিকম। রাঙামাটিতে বনরূপাতে এদের শপ রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই শপ থেকে আপনারা যে কোনো প্রকারের স্মার্টফোন অ্যাক্সেসরিজ সব কিছুই পারচেস করতে পারবেন।